আসসালামু আলাইকুম মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রোনাস কুকিং ওয়ার্ল্ড। আজ আপনাদের জন্য দারুণ মজার চিকেন টিক্কা মশলার একটি রেসিপি নিয়ে এসেছি। এই চিকেন টিক্কা মশলাটি বানানো খুবই সহজ। হাতের কাছে উপকরণ দিয়ে এই চিকেন টিক্কা মশলাটি বানানো যাবে আর খেতে ভীষণ মজার। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আজকের এই চিকেন টিক্কা মশলার রেসিপিটি। আজকে আমি এখানে 400 গ্রামের মতো মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলোকে এভাবে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে অ্যাড করছি 1 চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়ো, আর হাফ চা চামচ করে আছে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। আর আছে 1 চা চামচ করে আদা বাটা আর রসুন বাটা। সেই সাথে অ্যাড করছি 2 টেবিল চামচের মতো পানি ঝরানো টক দই। এখন এগুলোকে সব একসাথে মাখিয়ে নিচ্ছি। এই চিকেন টিক্কাগুলোকে মাখিয়ে নেওয়ার পর আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো মেরিনেশনের জন্য রেখে দিব। এতে করে মাংসের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। ফিরে আসছি আধা ঘন্টা পর। 30 মিনিট পর চিকেন টিক্কাগুলো দেখুন ভাজার জন্য রেডি হয়ে গেছে। একটা ফ্রাই প্যানে কিছুটা তেল নিয়েছি, তারপর এক এক করে চিকেন টিক্কাগুলোকে দিয়ে দিচ্ছি। এই চিকেন টিক্কাগুলোকে 2 পাশ খুব ভালোভাবে ভেজে নিব। চিকেন টিক্কাগুলোর এক পাশ হয়ে গেছে, এখন এগুলোকে উল্টে দিচ্ছি। সবগুলো চিকেন টিক্কাগুলো ভাজা হয়ে গেছে দেখুন, এই যে। এখন এক এক করে সবগুলোকে তুলে নিচ্ছি। পাত্রটাকে ক্লিন করে আবারও 2 টেবিল চামচের মতো রান্না করার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এতে অ্যাড করছি 1 কাপের মতো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তখন এতে অ্যাড করব টমেটো পেস্ট। এখন এই পর্যায়ে আমি 2টো বড় সাইজের টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপের মতো টমেটো পিউরি আছে। আপনারা চাইলে ক্যানের টমেটো পিউরিটাও দিতে পারেন। আমি ফ্রেশ টমেটোটা ইউজ করেছি। টমেটোটা যখন পেঁয়াজের সাথে ভাজা ভাজা হবে, উপরে তেল উঠে আসবে, সেই পর্যায়ে এখানে হাফ চা চামচ করে অ্যাড করব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ভাজার সময় চিকেনে লবণ দিয়েছিলাম। তারপর এখানে হাফ চা চামচ করে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণগুলোকে খুব ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। এখন এতে হাফ কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে টমেটো আর মশলাটাকে রান্না করে নিয়েছি। যখন তেল উঠে এসেছে তার উপরে চিকেন টিক্কাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে চিকেন টিক্কাগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন সাইড দিয়ে এরকম তেল উঠে আসবে তখন বুঝতে হবে টিক্কাগুলো মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি 1 কাপের মতো পানি অ্যাড করেছি। তারপর চুলার জাল কমিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 10 মিনিট পর হাফ কাপের মতো হেভি ক্রিম দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ক্রিম না থাকে সেই ক্ষেত্রে দুধের সর জমিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আমি এই কাসুরি মেথিটা ইউজ করেছি। এটার দাম 60 টাকা। বাংলাদেশের যে কোনো সুপার শপে এই কাসুরি মেথিটা পেয়ে যাবেন, যেহেতু লোকাল দোকানে এই কাসুরি মেথিটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কাসুরি মেথি আর হাফ চা চামচের মতো গরম মশলা। অনেকেই কাসুরি মেথি না থাকলে ধনিয়া পাতা দিয়ে দেন, তবে কাসুরি মেথি দিলে এর ফ্লেভারটাই পুরোটাই চেঞ্জ হয়ে যায় আর খেতে অনেক ভালো লাগে। ধনিয়া পাতা দিলে সেই ফ্লেভারটা আর স্বাদটা আসে না। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চিকেন টিক্কা মশলাতে অবশ্যই কাসুরি মেথিটা ইউজ করবেন। কাসুরি মেথিটা যদি অ্যাভেলেবেল না পাওয়া যায় সেই ক্ষেত্রে মেথি পাতা বা মেথি শাক যেটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় সেটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিলেই কাসুরি মেথি হয়ে যাবে, সেটা ইউজ করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, শেয়ার এবং কমেন্টসও করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।